স্মৃতিগন্ধা, কবি শ্রী নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কে গো তুমি অনেক দূরের থেকে এলে পুরনো সুরের গান নিয়ে, যে নীরবতার মাঠে মাঠে মাধবীলতার ফুলগুলি কথা হয়ে ফোটে, কথাগুলি হাসি হয়ে ওঠে, তারপরে ঝরে যায়। বলো তুমি সেই ম্লান ছল ছল মাধবীলতার ঝরা ফুল, নাকি স্মৃতিগন্ধ আকুল যে নিশীথে বুড়ো শিমুলের সারা মনে আবার ফুলের সাধ জাগে, তুমি বুঝি তার উতরল উদাসী হাওয়ার হাসি হয়ে চোখের আড়ালে বুড়ো শিমুলের ডালে ডালে ছোঁয়া দিয়েছিলে। বলো সেই হাসিটুকু ছড়িয়ে দিতেই আজ আবার এলে বুঝি তুমি, পুরনো গানের ঝুমঝুমি চেনা সুরে কে তুমি বাজাও, কে তুমি, কে তুমি বলে যাও। জানি নে কোথায় কত দূরে কোনো এক পুরনো পুকুরে কোনো এক প্রাচীন বটের ছায়াখানি শুয়ে আছে, ফের সারা রাত হাওয়ার আঁচলে জোনাকিরা নেভে আর জলে, সেখানে তুমিও ছিলে নাকি, তুমি সেই বনের জোনাকি। আন মনে পা ফেলে ম্লান ছায়া শীতের বিকেলে কোনো মেয়ে হারিয়ে গিয়েছে, হৃদয়ের থেকে হারিয়েছে তার সব কথা। যদি বলো তুমি তার ভীরু ছল ছল গান কিনা, তবে নিই চিনে, যেন চিনি তবুও চিনি নে, তুমি সেই মাধবী লতার ফুল নও, রাতের হাওয়ার হাসি নও, হাওয়ার আঁচলে যে জোনাকি সারা রাত জলে তাও নও। শীতের বিকেলে আনমনে পা ফেলে যে মেয়েটি হারিয়ে গিয়েছে, যার সব স্মৃতি হারিয়েছে, যার কথা কেউই বলে না, তুমি বুঝেছিলে তার চেনা, তার ভীরু গান বুঝি তুমি। কে তুমি, কে তুমি, বলো বলো কে গো তুমি, ম্লান ছল ছল একবার শুধু বলে যাও পুরনো স্মৃতির ঝুমঝুমি, চেনা সুরে কে তুমি বাজাও। কবি মহাদেব সাহার লেখা ইচ্ছা। হয়তো এই পাহাড় সমান উঁচু হতে চাই কেউ, আমি মাটিতে মেশা ঘাস হতে ভালোবাসি, যার মাড়িয়ে যাওয়ার সে মাড়িয়ে যাক ঘাস, তবু ঘাসের বুকেই জমে শিশির বিন্দু। হয়তো কেউ পার হতে চায় দীর্ঘ দূরের পথ, আমি বাড়ির উঠোনে লুটিয়ে থাকি, উঠানের কোণে হয়ে থাকি চারা গাছ, সেইখানে ওই দূর আকাশকে ডাকি। হয়তো কেউ পাখিদের মতো চায় দুইখানি ডানা, আমি ভালোবাসি শিশুদের টলমলে হাঁটা, উঠতে চাই না, চাই এইখানে নিরিবিলি শুয়ে থাকি, যার হওয়ার সে হোক জোয়ার, আমি হতে চাই ভাটা। হয়তো কেউ হতে চায় ওই পাহাড়ের মতো, আমি হাত পা গুটিয়ে মাটিতেই শুয়ে থাকি, লেগে থাক এই শরীরে শুধুই কাদা মাটির ঘ্রাণ, যে কাছে আছে তাকেই আমি আরো কাছাকাছি ডাকি।